বেশ বড় সাইজের মাছ। আমি হঠাৎ এই পুরোনো বাড়িতে এসেছি, ঠিক আছে, এসে দেখি দুই দাদা লেগে পড়েছে পুকুরে বড় জাল নিয়ে, ঠিক আছে, দেখি মাছ ধরলে খাওয়া হবে তো নিশ্চিত। কি টানটন বাজছে নাকি? না, বেরিয়ে গেছে। ফের আবার টানা দাও দেখি ফির। পড়েছে মাছ পড়েছে। তেলাপিয়া। পোনা মাছ কই? উপরে তোলো, জালটা উপরে তোলো, জালটা উপরে তোলো।